গ্রামের নাম ছিল শালবনপুর। চারিদিকে সবুজ ধান ক্ষেত, মাঝখান দিয়ে বয়ে যায় ছোট্ট খাল, আর ভোরের বেলায় কুয়াশায় ঢাকা পথঘাট। এই গ্রামেই থাকতো রাহাত আর তার নতুন বউ মেঘলা। রাহাত ছিল শান্ত, পরিশ্রমী একজন যুবক। সে বাবার সাথে মাঠে কাজ করত আর ফাঁকে ফাঁকে গ্রামের লোকেদের নানা কাজে সাহায্য করত। অন্যদিকে মেঘলা ছিল পাশের গ্রামের মেয়ে, লাজুক নরম স্বভাবের, কিন্তু ভীষণ মায়াবতী। তাদের বিয়েটা হয়েছিল পারিবারিকভাবে, একেবারে সাধারণ গ্রামের নিয়ম মেনে। বিয়ের প্রথম দিন থেকেই মেঘলার মনে একটা অজানা ভয় ছিল। নতুন বাড়ি, নতুন মানুষ, নতুন জীবন, সব কিছুই তার কাছে অচেনা। আর রাহাতও খুব বেশি কথা বলতো না, তাই মেঘলা বুঝতে পারছিল না তার স্বামী তাকে কতটা আপন করে নেবে। প্রথম রাতেই রাহাত ধীরে ধীরে বলেছিল, ভয় পেও না, তুমি যতদিন না স্বাচ্ছন্দ্য বোধ করবে আমি তোমার পাশে আছি, কিন্তু কোনো কিছুতেই তাড়াহুড়ো করব না। মেঘলা অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল। এই কথাটা তার মনে এক অদ্ভুত শান্তি এনে দিয়েছিল। দিন যেতে লাগলো। মেঘলা ধীরে ধীরে সংসারে কাজ শিখে নিচ্ছিল। ভোরের বেলা ওঠা, রান্না করা, গরুকে খাবার দেয়া, উঠান ঝাঁট দেওয়া। রাহাত চুপচাপ তাকে লক্ষ্য করত। কখনো কিছু ভুল হলে বকাঝকা না করে হাসি মুখে শিখিয়ে নিত। একদিন সকালে মেঘলা রান্না করতে গিয়ে লবণ বেশি দিয়ে ফেলেছিল। সে ভয় পাচ্ছিল সবাই রাগ করবে, কিন্তু রাহাত খেতে বসে কিছু না বলে পুরোটা খেয়ে ফেললো। পরে মেঘলা জিজ্ঞাসা করলো, খারাপ লাগেনি? রাহাত হেসে বলল, তোমার হাতের রান্না বলে ভালোই লেগেছে। মেঘলার চোখে তখন জল এসে গিয়েছিল, কিন্তু সেটা ছিল খুশির জল। একদিন বিকেলে রাহাত মাঠে কাজ করছিল। হঠাৎ আকাশে কালো মেঘ জমে উঠল আর প্রবল বৃষ্টি নামলো। মেঘলা চিন্তায় পড়ে গেল। সে ছাতা নিয়ে দৌড়ে মাঠে চলে গেল। সেখানে গিয়ে দেখে রাহাত ভিজে কাজ করছে। মেঘলা ছাতা বাড়িয়ে বলল, চলো বাড়ি যাই, অসুখ হয়ে যাবে। রাহাত অবাক হয়ে বলল, তুমি এত দূর এলে? মেঘলা একটু লাজুক হেসে বলল, তোমার জন্য। সেই মুহূর্তে রাহাত বুঝতে পারল মেঘলা শুধু দায়িত্ববোধ থেকে নয়, সত্যি সত্যি তাকে ভালোবাসতে শুরু করেছে। বৃষ্টির মধ্যে দুজনে পাশাপাশি হাঁটতে হাঁটতে বাড়ি ফিরছিল। চারদিকে কাদামাটি, ভেজা মাটির গন্ধ, আর তাদের মধ্যে এক অদ্ভুত নীরবতা। সেখানে কথা বলার দরকার ছিল না, অনুভূতি সব বুঝিয়ে দিচ্ছিল। কিছুদিন পর এলো পূর্ণিমার রাত। গ্রামের বাইরে তখন উঠানে সবাই বসে গল্প করছিল। আকাশের গোল চাঁদ, হালকা বাতাস। রাহাত চুপচাপ মেঘলাকে নিয়ে বাড়ির পাশের খালের ধারে চলে গেল। খালের পানিতে চাঁদের আলো পড়ে ঝিকমিক করে। মেঘলা মুগ্ধ হয়ে তাকিয়েছিল। রাহাত ধীরে ধীরে বলল, তুমি জানো আমি কথায় ভালোবাসা প্রকাশ করতে পারি না, কিন্তু আমি চাই তুমি সবসময় আমার পাশে থাকো। মেঘলা তার দিকে তাকিয়ে মৃদু স্বরে বলল, আমি তো এসেছি তোমার জন্যে, এখন তো আর কোথাও যাব না। রাহাত প্রথমবারের মতো তার হাতটা ধরে ফেলল। মেঘলা লজ্জায় চোখ নামিয়ে নিল, কিন্তু হাতটা ছাড়িয়ে নিল না। সময় এগিয়ে চলল। তাদের সম্পর্ক ধীরে ধীরে আরো গভীর হলো। ছোট ছোট যত্ন, নীরব বোঝাপড়া, আর একে অপরের পাশে থাকা, এই সব কিছুই মিলিয়ে তাদের ভালোবাসা আরো মজবুত হয়ে উঠল। একদিন গ্রামের মেলায় যাওয়ার কথা হলো। মেঘলা আগে কখনো বড় মেলায় যায়নি। রাহাত তাকে নিয়ে গেল। সেখানে নাগরদোল্লা, মিষ্টির দোকান, আরো নানা রঙের আলো। সবকিছু দেখে মেঘলা শিশুর মতো খুশি হয়ে উঠছিল। রাহাত তাকে একটা লাল চুড়ি কিনে দিল। মেঘলা বলল, এত খরচ করার দরকার ছিল না। রাহাত মুচকি হেসে বলল, তোমার হাসির দাম এর চেয়েও বেশি। মেঘলা চুড়িগুলো হাতে পরে নিল, আর সেই শব্দ যেন তাদের সম্পর্ককে এক মিষ্টি সুর হয়ে বাজতে লাগলো। বছর ঘুরতে ঘুরতে তারা একে অপরকে অনেকটা বুঝে নিয়েছে। কোনো বড় বড় কথা নয়, কোনো নাটকীয়তা নয়, তাদের
ভালোবাসা ছিল একেবারে সহজ, শান্ত আর গভীর। এক সন্ধ্যায় কাজ শেষে রাহাত বাড়ি ফিরছিল। দূর থেকে সে দেখল মেঘলা উঠানে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করছে। সেই দৃশ্যটা তার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য মনে হলো। সে কাছে গিয়ে বলল, এইভাবে প্রতিদিন অপেক্ষা করো? মেঘলা হাসলো, হ্যাঁ, কারণ তুমি না আসা পর্যন্ত আমার দিনটা শেষ হয় না। রাহাত তখন বুঝলো, ভালোবাসা মানে বড় বড় কথা নয়। ভালোবাসা মানে প্রতিটা দিন একে অপরের জন্য অপেক্ষা করা, খেয়াল রাখা আর নিঃশব্দে পাশে থাকা। শালবনপুর গ্রামের সেই ছোট্ট বাড়িতে রাহাত আর মেঘলা ভালোবাসা এইভাবে বেড়ে উঠতে লাগলো। নদীর মতো শান্ত, মাটির মতো দৃঢ় আর আকাশের মতো সীমাহীন।